আসসালামু আলাইকুম দর্শক, আমি আসছি আপনাদের জন্য। আজকে হলো আমাদের মিরগঞ্জ এলাকায় দুটি নৌকা বেড়জাল দিয়ে মাছ শিকার করছে। তো এগুলো আমি দেখাবো। আমি অনেক উপরে আছি, কারণ নিচে যাওয়া আমার পক্ষে এই মুহূর্তে পসিবল না। তো আমি এমন একটা জায়গাতে আছি যে ওই পারে ইন্ডিয়ার, আমি এই পারে বাংলাদেশ। চরম একটা সুন্দর জায়গা। দেখুন নদী উপর থেকে কেমন সুন্দর দেখায়। অনেক ভাইরা জানতে চাইছিলেন নদীর তীরবর্তী এলাকায় বাড়িঘরগুলো দেখার জন্য। বাংলাদেশের ইন্ডিয়ার ভাইরা দেখতে চাইছিলেন। তো আমি এগুলো দেখাই দিচ্ছি হালকা পাতলা আপনাদেরকে। আশা করি সবাই উপকৃত হবেন। তো আপনাদেরকে একটু পরে মাছের দৃশ্য দেখাবো, তার আগে কিছু ইন্ডিয়ার দৃশ্য দেখাই। যে এইগুলো আপনার ইন্ডিয়ার গাছপালা, আমরা বাংলাদেশ থেকে দেখতে পাচ্ছি হালকা পাতলা। এটা কি গাছ? আম গাছ না কি গাছ? ওই পারে গেলে মনে করেন যে বিএসএফ আমাকে গুলি করে দেবে, কিন্তু ক্যামেরা দিয়ে যাচ্ছি, কিন্তু কিছুই করতে পারবে না বেটা বিএসএফ না কি বলে? হ্যাঁ, এটা হলো ইন্ডিয়ান আর্মিদের আপনার ক্যাম্প, এই চৌকি, টহল চৌকি। এরকম আরও অনেক আছে। যেখানে একটা আছে, এটা মানে বসে থাকার জন্য। নিচে অনেক নৌকা বাঁধা আছে। তো দর্শক, আমি আপনাদের এখন ওই নৌকার কাছে চলে যাব। আশা করি ভালো লাগবে আপনাদের। এই যে দুই নৌকা দুই জায়গা থেকে শুরু করে এখন দুই দুই জালের মাথা এক জায়গায় করবে। এর আগে এই দৃশ্য আপনাদেরকে আমি দেখাইছি একবার। সেখানে শুধুমাত্র একটা নৌকা ব্যবহার করা হয়েছিল, কিন্তু আজকে দুইটা নৌকা ব্যবহার করা হবে। এই যে নিচে দেখছেন, এগুলো হচ্ছে ব্যাট জাল, অনেক বড় ব্যাট জাল। এখন আপনার এই যে নদী তীরবর্তী যেসব জেলে আছে, তারা এই পিয়ালি মাছ শিকার করে জীবিকা নির্বাহ করতেছেন। অনেকে আছেন যারা ঘাড়ি মাছ শিকার করেন প্রফেশনালি। ওই যে লাঠি দিয়ে বাড়াচ্ছে, মানে বাড়ি দেওয়ার অর্থ হচ্ছে যে মাছগুলো যেন না বাইরে চলে যায়, কারণ এই সাইডটা ফাঁকা আছে। এই যে দুই নৌকার মাঝখানে যে সাঁকোর মতো দেখছেন, এদিক দিয়ে যেন না পালায় যায়, তারা জালের ভিতরে থাকে মাছগুলো। এই জন্য লাঠি দিয়ে আঘাত করা হচ্ছে। অনেকে বলেন ভিডিওর মধ্যে, ভাই আপনি এত কথা বলেন কেন? ভাই, আমি কথা না বললে আপনারা ভিডিওই দেখবেন না। কারণ আমি দেখছি 1 বছর ভিডিও করে কোনো কথা নাই, আমি নিঃশ্বাসের শব্দটাও দেই না। আমার এই ভিডিও কেউ দেখে নাই, কিন্তু কথা বলার পরে দেখি যে অনেক ভাই আমার কণ্ঠের প্রতি পাগল হয়ে গেছে, প্রেমে পড়ে গেছে। আবার অনেক ভাই বিরক্ত মনে করে। তো ভালো লাগার পরিমাণ বেশি, তাই আমাকে কথা বলতে হয়। আর যাদের ভালো না লাগে, তারা স্কিপ করে যেতে পারেন, সাউন্ড মিউট করে রাখতে পারেন। নিনজা টেকনিক। জাল টেনে এখন উপরে তোলা হচ্ছে দর্শক। জাল জড়ো করা হয়ে গেছে, এখন মাছ উঠাবে। দেখুন কত ছোট বয়সে ডিঙ্গা নিয়ে মাছ শিকার করতে যাচ্ছে, পিচ্ছি।
এদিকে আরেকজন। এখন মাছগুলো এক জায়গায় করতেছে দর্শক। আমি দেখতে পাচ্ছি কিছু মাছ, মনে হয় আপনারাও দেখতে পাচ্ছেন। দুজন ডিঙি নিয়ে গেছিল, মাছ শিকার করতে আসছে। মাছ ধরা হয়ে গেছে। আসলে এখান থেকে মাছ দেখানো অসম্ভব প্রায়। তারা যখন কাছে আসবে আমি দেখাবো আপনাদেরকে। এভাবে আর কি পদ্মার পাড়ের জেলেরা বিভিন্ন ধরনের মাছ শিকার করে থাকে।